আসসালামু আলাইকুম। বেসিক আইটি একাডেমি চ্যানেলে আপনাকে স্বাগতম। আমরা শিখছি একদম নতুনদের জন্য খুবই সহজ পদ্ধতিতে ইংলিশ টাইপিং শেখার জাদুকরি টেকনিক। ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত আমি আশিক জুনাইদ রয়েছি আপনাদের সাথে। চলুন শুরু করি কিবোর্ড টাইপিং এক্সপার্ট হওয়ার নতুন ভিডিও। আজকের ভিডিওতে আমরা শিখব কিবোর্ড টাইপিং স্পিড বাড়ানোর জন্য আমাদের কিবোর্ডের হোম রুল কিগুলো মুখস্থকরণ এবং বেসিক প্র্যাকটিস। এটা হচ্ছে আমাদের কিবোর্ড। গত ক্লাসে আমরা শিখেছি এই কিবোর্ড থেকে এ এস ডি এফ স্পেস, তারপরে আবার ডান পাশ দিয়ে সেমিকোলন এল কে জে স্পেস, এই চারটা অক্ষর বাম পাশ থেকে এবং ডান পাশ থেকে চারটা অক্ষর আমরা কিন্তু প্রাথমিক বা বেসিক যে টাইপ করা সেটা আমরা শুরু করেছি। এই চারটা আঙ্গুল বসানোর পরে আমাদের দুই পাশের আঙ্গুলের সামনে দুইটা অক্ষর কিন্তু বাকি ছিল। আমাদের কিবোর্ডের মিডল রুর মধ্যে এফ এবং জে, যেখানে আমার আঙ্গুল শেষ, এরপরে কিন্তু সামনে আরও একটা অক্ষর কিন্তু রয়েছে জি এবং ডান পাশ দিয়ে এইচ। এই দুইটা অক্ষর বাকি ছিল, আমরা এই দুইটা অক্ষর কিন্তু আজকে টাইপ করা শিখব। ঠিক আছে, আজকে আমরা দুইটা অক্ষর বেশি টাইপ করব। তো আমি চলে এলাম এমএস ওয়ার্ডের মধ্যে। তো আমরা এখানে টাইপিংটা শুরু করব। তো আমাদের হাতের পজিশন কিন্তু আগের মধ্যে রাখবো। এর মধ্যে আমাদের যে লিটল ফিঙ্গার, তারপরে এই এফ এর মধ্যে হচ্ছে ইন্ডেক্স ফিঙ্গার, আর এই পাশে ডান হাতের হচ্ছে সেমিকোলনের মধ্যে লিটল ফিঙ্গার এবং জে এর মধ্যে হচ্ছে আমাদের ইন্ডেক্স ফিঙ্গার। ঠিক সেম ভাবে আমরা হাতটা রেখে আবার টাইপিং শুরু করব। আমরা টাইপিং শুরু করছি। শুরুতে আমরা এতে প্রেস করব এ, তারপর হচ্ছে এস, তারপর হচ্ছে ডি, তারপর হচ্ছে এফ। আজকে একটা অতিরিক্ত অক্ষর যোগ করব, সেটা হচ্ছে জি। ঠিক আছে, এই এফ থেকে জিতে ক্লিক করব। তারপর আবার আমার হাতটা কিন্তু এই জি থেকে এফ এ চলে আসবে। ঠিক আছে, যখন আমি জিতে প্রেস করব, জি লেখা হয়ে গেলে আবার এফ এ চলে আসবো। আমরা আবার এফ এর মধ্যে একটা প্রেস করে দিব। তাহলে কি হলো আমাদের এ এস ডি এফ জি এফ। তারপরে আমাদের এই যে বুড়ো আঙ্গুল বা থাম ফিঙ্গার দিয়ে স্পেস বার একটা ক্লিক করে দিব। তারপর আমরা চলে আসবো ডান হাতের আঙ্গুলে এবং ডান হাতে এসে আমাদের শুরুতেই লিটল ফিঙ্গার দিয়ে সেমিকোলনে ক্লিক করে দিব। তারপরে এল কে জে, আজকে একটা অতিরিক্ত অক্ষর এখান থেকে এই আঙ্গুল দিয়ে, কারণ এই আঙ্গুল দিয়ে কিন্তু আরো কয়েকটা অক্ষর আপনাকে টাইপ করতে হবে। যেমন এখান থেকে এইচ, তারপরে ইউ ওয়াই, তারপরে এন এম। ঠিক আছে, টোটাল 8টি অক্ষর এই আঙ্গুল দিয়ে আমাদেরকে টাইপ করতে হবে। কারণ এই আঙ্গুলের কাছাকাছি যে অক্ষরগুলো রয়েছে সেগুলো কিন্তু এই যে ইন্ডেক্স ফিঙ্গার রয়েছে সেটা দিয়ে টাইপ করতে হবে। তো আমরা আজকে এখান থেকে জে এর পরে এইচ ক্লিক করে দিব। এইচ ক্লিক করার পর আবার আমাদের আঙ্গুলটা কিন্তু রেস্টিং পজিশন বা জিরো পজিশনে চলে আসবে। এই যেটা হচ্ছে রেস্টিং পজিশন জে, ডান হাতের আঙ্গুলটা আবার জেতে এসে একটা প্রেস করবে এবং তারপরে এই যে বুড়া আঙ্গুল রয়েছে যেটা হচ্ছে থাম ফিঙ্গার, এটা দিয়ে আমরা স্পেস বার এটা ক্লিক করব। আমরা আবার শুরু করছি, সেটা হচ্ছে এ এস ডি এফ জি স্পেস সেমিকোলন এল কে জে এইচ স্পেস। ঠিক এভাবে আমরা একের পর এক টাইপ করে যাব। এ এস ডি এফ জি স্পেস সেমিকোলন এল কে জে এইচ জে স্পেস। আমরা টাইপ করতে থাকি এ এস ডি এফ জি স্পেস সেমিকোলন এল কে জে এইচ জে স্পেস। তো আমাদের এই টাইপিংটা কন্টিনিউ করতে থাকবো এবং টোটাল 2 ঘন্টা করতে থাকবো। তো আমরা টাইপিংটা প্রথম থেকে আবার শুরু করছি। এ এস ডি এফ জি এফ স্পেস, তারপর আবার ডান হাতে সেমিকোলন এল কে জে এইচ জে স্পেস, আবার এ এস ডি এফ জি এফ স্পেস সেমিকোলন এল কে জে এইচ জে স্পেস। ঠিক এভাবে ধারাবাহিক আমরা টাইপিং করতে দেব। এ এস ডি এফ জি এফ স্পেস সেমিকোলন এল কে জে এইচ জে স্পেস, এ এস ডি এফ জি এফ স্পেস সেমিকোলন এল কে জে এইচ জে স্পেস। ঠিক এভাবে এই প্র্যাকটিসটা আপনাকে 2 ঘন্টা পর্যন্ত করতে হবে, যতক্ষণ পর্যন্ত এই অক্ষরগুলো আপনার মুখস্থ না হয়। কারণ আপনাকে একদম এই হাত দিয়ে টাইপ করবেন, এখানে কিন্তু দেখে দেখে করা যাবে না। আপনার ব্রেইনের মধ্যে সেট হয়ে যাবে যে আমার আঙ্গুলটা এখন কোন অক্ষরে আছে। আপনি কিন্তু এই কিবোর্ড দেখে দেখে টাইপ করবেন না। আপনার সামনে একটা লেখা থাকবে, ওই লেখার দিকে তাকাবেন। আপনার ব্রেইন আপনার আঙ্গুলকে নির্দেশ দিবে যে এখন এ প্রেস করো, এস প্রেস করো, ডি প্রেস করো, এফ প্রেস করো, আবার জি, তারপর স্পেস সেমিকোলন এল কে জে এইচ জে স্পেস। ঠিক আছে, এই ধারাবাহিকতা কন্টিনিউ করতে হবে এবং এক বসাতেই 2 ঘন্টা টাইপ করতে হবে।
আমি বলছি 2 ঘন্টা করতে। আপনার যদি মনে হয় আপনার হাতে সময় রয়েছে তখন আপনি 2 বেলা করতে থাকবেন, ঠিক আছে? কারণ যত প্র্যাকটিস করবেন ততই কিন্তু আপনার হাতের স্পিড দ্রুত বাড়তে থাকবে। এবং আজকের ক্লাসে কিন্তু আমরা শুধু হোম রুল লেখাগুলি প্র্যাকটিস করাচ্ছি। আপনি যখন কয়েকবার এই লেখাগুলি বারবার প্র্যাকটিস করতে থাকবেন দেখবেন আপনার হাতের স্পিড একটু পরে অটোমেটিক পরিবর্তন হয়ে গেছে এবং আপনি নিজেকেই বিশ্বাস করতে পারবেন না যে আপনি কিন্তু মানে চোখ বন্ধ করে আপনি বুঝতে পারেন যে এ এস ডি এফ জি এফ স্পেস সেমিকোলন এল কে জে এইচ জে স্পেস, মানে কোন অক্ষরটা কোন আঙ্গুল দিয়ে প্রেস করতে হবে আপনি কিন্তু অটোমেটিক বুঝে যাবেন। কিবোর্ডের এই যে হোম রো এখানের মধ্যে আমাদের যে বেসিক প্র্যাকটিস ছিল সেটা কিন্তু কমপ্লিট হয়ে গেল। তো এখন আমরা যে প্র্যাকটিসটা করব সেটা হচ্ছে এই কিবোর্ড থেকে প্রত্যেকটা অক্ষর 2 বার করে প্রেস করব। মানে আমরা কিবোর্ড থেকে এখন দুইটা অক্ষর একসাথে লিখে প্র্যাকটিস করব। যেমন আমাদের হাত কিন্তু আমরা যেভাবে রেস্টিং পজিশন অথবা জিরো পজিশন সেখানে বসিয়ে নিলাম এবং এখান থেকে এতক্ষণ আমরা একটা প্রেস করতাম, এখন আমরা দুইটা একসাথে করব। যেমন এ এ এস এস ডি ডি এফ এফ জি জি এফ এফ স্পেস। আবার ডান হাতে চলে আসবো, সেমিক্লোন এল এল কে কে জে জে এইচ এইচ জে জে স্পেস। আবার শুরু করব, এ এ এস এস ডি ডি এফ এফ জি জি এফ এফ স্পেস। আবার ডান হাতে চলে আসবো, সেমিক্লোন এল এল কে কে জে জে এইচ এইচ জে জে স্পেস। ঠিক এই প্র্যাকটিসটাও আপনাকে 2 ঘন্টা করতে হবে এবং 2 ঘন্টা প্র্যাকটিস করার পর আমরা কিবোর্ডের মধ্যে এতক্ষণ দুইটা যে প্রেস করেছি এখন তিনটা অক্ষর করে লিখব। যেমন এ এ এ এস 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 ডি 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 এফ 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 জি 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 এবং স্পেস। তারপর আবার ডান পাশে সেমিক্লোন এল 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 কে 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 জে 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 এইচ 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 জে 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 স্পেস। ঠিক আছে, আমরা আবার নিচের সারিতে চলে আসছি। আমরা কিবোর্ডে ইন্টার চাপ দিলে কিন্তু আমাদের যে কার্সরটা রয়েছে সেটা নিচে চলে আসবে এবং আমরা আবার এ এ এ এস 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 ডি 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 এফ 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 জি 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 এফ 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 স্পেস সেমিক্লোন এল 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 কে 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 জে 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 এইচ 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 জে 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 তারপর স্পেস। ঠিক এভাবে এই প্র্যাকটিসটা কিন্তু আমরা 2 ঘন্টা করব। কিবোর্ড টাইপিং শেখাটা অনেকের কাছে খুবই জটিল মনে হচ্ছে। আপনি হয়তো ভাবছেন এগুলো আপনার পক্ষে সম্ভব না, কিন্তু বিশ্বাস করুন মাত্র 7 দিন আমার দেখানো নিয়মে প্র্যাকটিস করুন, আপনি আপনার নিজের টাইপিং স্পিডকে বিশ্বাস করতে পারবেন না। ইংলিশ টাইপিং শেখার ভিডিওটি আপনার কেমন লেগেছে? যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওর নিচে কমেন্ট করে আপনার ভালো লাগা বিষয়টি আমাকে জানিয়ে দিন। আগামী পর্বে ইংলিশ টাইপিং সিরিজের আরও অনেকগুলো নতুন বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হব। সবাইকে আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের পর্বটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।